শীতের সকালে তাড়াতাড়ি ব্রেকফাস্টে তৈরি করে ফেলুন এই সুপার ইজি আর হেলদি ইডলি। হাফ কাপ সুজি, 1 কাপ টক দই আর অল্প জলে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি। 1 কাপ মুগ ডাল 2 ঘন্টা জলে ভিজিয়ে ব্লেন্ড করে নিয়েছি। সুজির মিক্সচারে ডালের পেস্ট মিশিয়ে নিলাম। তেল গরম করে শুকনো লঙ্কা, সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়েছি। অল্প ফোড়ন গ্রিন চাটনির ওপর ছড়িয়ে দিয়েছি। চাটনির রেসিপি পরে শেয়ার করে দেবো। এই তেলেই বিনস, কাঁচা লঙ্কা, গাজর, নুন, আদা দিয়ে হালকা ভেজে নেব। ভেজে রাখা সবজি আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মিক্স করে নেব। সবশেষে 1 প্যাকেট ইনো দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। অল্প তেলে ইডলি মোল্ড বা এরকম স্টিলের বাটি গ্রিস করে ব্যাটার ঢেলে স্টিম করে নিন। 10 মিনিট পর ছুরি দিয়ে চেক করে নিন সেদ্ধ হয়েছে কিনা। গ্রিন চাটনি বা সাম্বারের সঙ্গে পরিবেশন করুন। মুহূর্তেই তৈরি হয়ে গেল এই সহজ, টেস্টি আর হেলদি ইডলি রেসিপি। এই লেজি মর্নিং কুইক ব্রেকফাস্ট আপনার বাড়িতেও তৈরি করে দেখুন, সকলের খুব ভালো লাগবে।